হ্যালো গাইস, ওয়েলকাম টু ক্রেজি আসিম। বন্ধুরা, আজ আমি মিনি ওয়াটার হিটার বানানোর চেষ্টা করছি। তোমরা কিন্তু এটা বাড়িতে বানানোর চেষ্টা করো না, বিপদ ঘটতে পারে। আমি কিন্তু অনেক সেফটি মেনটেন করে এটা বানানোর চেষ্টা করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এটা বানানোর জন্য লাগবে দুটো পেরেক, একটি 3 ফুটের তার এবং কিছুটা সুতো লাগবে এবং একটি ছোট এরকম কাঠের টুকরো লাগবে। তো চলো এটা বানানো যাক। বন্ধুরা, এবার এই কাঠের টুকরোটার এপিঠ এবং ওপিঠে পেরেক দুটো রেখে ভালো করে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এমনভাবে বাঁধতে হবে যাতে একে অপরের সঙ্গে যেন কোনো রকম টাচ না করে। আর একটা কথা মাথায় রাখবে, কোনো রকম কিন্তু সরু তার নিলে হবে না, সুতোই নিতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের মিনি ওয়াটার হিটার বানানোর কাজ কমপ্লিট। এবার এটা আমরা টেস্টিং করব, এটা ওয়ার্ক করছে কি না। এর জন্য এই গ্লাসে কিছুটা জল নিয়ে নেব। এবার এটা আমরা দিয়ে দেবো। নে ভাই, ইলেকট্রিক সংযোগ কর। ওয়াও বন্ধুরা, এটা ওয়ার্ক করছে। ইয়েস, আমাদের এক্সপেরিমেন্ট সাকসেসফুল। বন্ধুরা, দেখতেই পাচ্ছ জল কিন্তু ফুটছে, গরম হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা মাথায় রাখতেই হবে, এই জলে কিন্তু ইলেকট্রিক সংযোগ করা আছে। যদি হাত দেওয়া হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শক লাগবে, সুতরাং হাত না দেওয়াই বাঞ্ছনীয়। বন্ধুরা, আমাদের জল কিন্তু গরম হয়ে গেছে। আমরা কিন্তু এবারে চা করে খাবো। চিনি দিয়ে দিলাম। দেখো, মিনি ওয়াটার হিটার বানিয়ে আমরা চা খাচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু এটা বানাতে পারো, কিন্তু খুব সাবধানতার সঙ্গে বানাবে, ঠিক আছে? আর এটা ট্রাই না করাই উচিত। তো আমি এটা করলাম, আমার এক্সপেরিমেন্ট সাকসেসফুল হলো, তার জন্য আমি খুবই খুশি। একদম অরিজিনাল টেস্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে সদা সর্বদা জুড়ে থাকো আমার চ্যানেলের সঙ্গে এরকম নানান ধরনের বাংলা এক্সপেরিমেন্ট ভিডিও দেখার জন্য। বন্ধুরা, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। নমস্কার। ওই দে আমরা তুলে নিচ্ছি, খেয়ে দেখ, একটু বল। ঠিক আছে তো? অসাধারণ, পুরো অরিজিনাল চার মতো। তো বন্ধুরা, এর জন্য একটা তো লাইক দেওয়া অবশ্যই, দোয়া উচিত। এই দোয়া উচিত হবে, দেওয়া উচিত। আর বলবি কিছু? না।